শেয়ার করব আজকে রেস্টুরেন্ট স্টাইলে খুবই মজাদার রাইস বোলের রেসিপি। রাইস বোল খুবই জনপ্রিয় এবং মজাদার একটি খাবার, আর রেস্টুরেন্টে অনেক বেশি দাম দিয়ে এই বোল বা এই খাবারটি আমরা খেয়ে থাকি। এই রাইস বোলই আজকে আমি ঘরে তৈরি করেছি খুবই কম ইনগ্রেডিয়েন্ট দিয়ে। আমার এই ভিডিওটি ফলো করে আপনারা যে কেউই এটা ঘরে বসে তৈরি করে নিতে পারবেন। রাইস বোল তৈরি করার জন্য আমি প্রথমে চিকেনটা তৈরি করে নিব। এর জন্য এখানে আমি নিয়েছি প্রায় 1 কাপ পরিমাণ বোনলেস চিকেন। চিকেনের ব্রেস্ট পিসের মাংসগুলোকে আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবারে এই চিকেনের সাথে অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো। এখানে আমার হাতের কাছে যে ইনগ্রেডিয়েন্টগুলো ছিল আমি সেগুলো দিয়ে চিকেনটা তৈরি করে নিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস, সেই সাথে সামান্য পরিমাণ অর্থাৎ আধা চা চামচের মতো লবণ এবং সবশেষে 1 চা চামচের মতো লেবুর রস। আর চিকেনটাকে কিন্তু আমি আমার পছন্দ মতোই ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম। এবারে চিকেনের সাথে মশলাগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো মেশানো হয়ে গেলে আপনারা চাইলে কিছুক্ষণের জন্য চিকেনটাকে ম্যারিনেট হওয়ার জন্য রেখে নিতে পারেন, অথবা হাতে কম সময় থাকলে সাথে সাথেও এটাকে রান্না করে নেওয়া যায়। যেহেতু এখানে আমি বোনলেস চিকেন তৈরি করেছি, তাই এটাকে আমিও সাথে সাথেই রান্না করে নেব। চিকেনটা মেশানো হলে এখানে আমি নিয়েছি আধা কাপ পরিমাণ ময়দা এবং 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। এই ময়দা এবং কর্নফ্লাওয়ারকে আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার ইউজ করার কারণে চিকেনটা ভাজলে অনেকটা ক্রিস্পি হবে, তাই এখানে আমি সামান্য কর্নফ্লাওয়ার ইউজ করেছি। এবারে চিকেনের একটা একটা পিস নিয়ে আমি এই কর্নফ্লাওয়ার এবং ময়দার গুঁড়িতে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। এভাবে একটা একটা করে চিকেন আমি কোট করে নিয়ে আমি ওই বাটিতেই রেখে নিচ্ছি। এভাবে কোট করে নিতে নিতেই চলে যাব এটা ভেজে নিতে। তাহলে আমি একটা একটা করে চিকেন কোট করে নিচ্ছি এবং সেই সাথে এগুলোকে একসাথে ভেজেও নিচ্ছি। একটি ফ্রাইং প্যানে গরম করে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা খুব ভালোভাবে গরম হলে এখানে আমি কোট করা চিকেনগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে আমি যথাসম্ভব আলাদা আলাদা করেই দিয়ে দিচ্ছি, আর এই সময় চুলার আঁচটা আমি মিডিয়াম টু হাইতে রেখে নিয়েছি। চিকেনটা খুব বেশি সময় নিয়ে ভাজা যাবে না, কারণ এতে করে চিকেনের ভিতরের জুসিনেসটা একদমই কমে যাবে। আমি মোটামুটি সবগুলো চিকেনই একবারে দিয়ে দিয়েছি। চিকেনের একটা পাশ মোটামুটি বাদামি হয়ে আসলে 3 থেকে 4 মিনিট পরে এগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। অপর পাশও আমি মোটামুটি সোনালী বাদামি করেই ভেজে নিব। কিন্তু খুব বেশি কিন্তু চুলাতে এটা রাখা যাবে না। কর্নফ্লাওয়ার ইউজ করার কারণে চিকেনটা খুব ভালোভাবে ক্রিস্পি হবে। আর উভয় পাশই চিকেনের আমি নেড়ে চেড়ে সুন্দর সোনালী বাদামি করে ভেজে নিলাম। চিকেনগুলো ভাজা হয়ে গেলে একটা চামচ দিয়ে আমি এগুলোকে তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আমি একটা টিস্যুতে প্লেটের উপরে রেখে নিচ্ছি, এতে করে এক্সট্রা তেলগুলোও ছেঁকে যাবে। চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে এই চিকেনটাকে একটা সসের গ্রেভিতে আমি কোট করে নিব। এজন্য একটা ফ্রাইং প্যানে আমি গরম করে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা খুব ভালোভাবে গরম হলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। রসুনটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। রসুনটাকে হালকা সোনালি রং করে ভেজে নিব, আর রসুনটা ভাজা হলে খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে। রসুন ভাজা হলে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ এবং 1 টেবিল চামচ পরিমাণ সুইট চিলি সস।
সসটাকে দিয়ে আমি রসুন এবং তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সয়া সস, সামান্য পরিমাণ লবণ, আধা চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়ো। এগুলোকে দিয়ে সসের সাথে মিশিয়ে নিচ্ছি আর কষিয়েও নিচ্ছি প্রায় 1 মিনিট সময় নিয়ে। যেহেতু এখানে আমি সুইট চিলি সস ব্যবহার করেছি তাই আমি এক্সট্রা চিনি দিলাম না, কিন্তু আপনারা একটু মিষ্টি মিষ্টি খেতে চাইলে সামান্য পরিমাণ চিনি অ্যাড করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো। চিকেনটাকে আমি সসের গ্রেভিতে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি কোট করে নিচ্ছি। মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে গেল রাইস বোলের জন্য চিকেন সিজলিং। এখন আমি চলে যাচ্ছি রাইস বোলের রাইসটা তৈরি করে নিতে। একটি ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ তেল। তবে এই রাইসটা কিন্তু আপনারা বাটার দিয়েও তৈরি করে নিতে পারেন। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। রসুনটাকে তেলের সাথে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। রসুন ভাজলে খুব সুন্দর একটা ঘ্রাণও আসবে। রসুনটা হালকা সোনালি রং হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে মিশিয়ে নিলাম। এবারে এখানে অ্যাড করছি 1/4 কাপ পরিমাণ গাজর কুচি, 3 টেবিল চামচ পরিমাণ বরবটি কুচি এবং 1/4 কাপ পরিমাণ ক্যাপসিকাম। এগুলোকে আমি তেল পেঁয়াজের সাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। সেই সাথে এখানে অ্যাড করছি আধা চা চামচ পরিমাণ লবণ। আবারও মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে আর কষিয়ে নিচ্ছি প্রায় 2 মিনিট সময় নিয়ে। সবজিগুলো হালকা কষানো হয়ে গেলে এগুলোকে আমি ভিডিওর মতো করে সাইডে করে নিচ্ছি এবং পাশের তেলে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমের উপরে ছিটিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবারে ডিমটাকে আমার স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে স্ক্রাম্বল করে নিচ্ছি। ডিমটাকে খুব ভালোভাবে ঝুরো ঝুরো করে নিয়ে এটাকে মিশিয়ে নিব আমি সবজিগুলোর সাথে। ক্যাপসিকাম গাজরের সাথে ডিমটাকে মিলিয়ে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আমার সিদ্ধ করা পোলাওয়ের চাল। এই রাইসটাকে আমি পুরো সিদ্ধ না করে প্রায় 90% সিদ্ধ করে নিয়েছিলাম ফুটন্ত গরম পানিতে। পানিতে সিদ্ধ করে গরম পানিটা স্ট্রেনারে করে ফেলে নিয়েছি। এরপরে একদম ঠান্ডা পানি দিয়ে আমি এই ভাতটাকে ধুয়ে নিয়েছি। রাইসটাকে খুব ভালোভাবে ঠান্ডা করার জন্য কিন্তু আপনারা এটাকে ফ্রিজেও রেখে নিতে পারেন। সব সবজি এবং ডিমের সাথে রাইসটাকে আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু মেশানো হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি কয়েকটি কেটে নেওয়া কাঁচামরিচ, 1 চা চামচের পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়ো, 2 চা চামচ সয়া সস, 1 চা চামচ ফিশ সস, 1 চা চামচের মতো চিনি। সবকিছুকে আবারও নিচ থেকে উপরে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে গেল রাইস বোলের জন্য ফ্রাইড রাইস। আর এই ফ্রাইড রাইসটা কিন্তু একদম চুলার আঁচটা হাইতে রেখে তৈরি করে নিতে হবে। সবকিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে চুলার আঁচটা বন্ধ করে নিচ্ছি এবং ডেকোরেট করে নিচ্ছি আমার সুস্বাদু মজাদার রাইস বোল। আমি আমার পছন্দ মতো নিয়ে নিয়েছি একটি বাটি, সেটাতে আমি প্রথমে দিয়ে দিচ্ছি ফ্রাইড রাইস। আর এখানে আমি যে পরিমাণে রাইস এবং চিকেন তৈরি করেছি এটা দিয়ে 2 জনকে খুব ভালোভাবে সার্ভ করা যাবে। রাইসটা দেওয়া হয়ে গেলে উপর থেকে দিয়ে দিচ্ছি সিজলিং চিকেন। আমি একদম রেস্টুরেন্ট স্টাইলেই এটাকে সাজিয়ে নেওয়ার চেষ্টা করেছি। একটু সুন্দর লাগার জন্য উপর থেকে স্প্রিঙ্কেল বা ছিটিয়ে দিয়েছি কিছু ভাজা তিল। তৈরি হয়ে গেল খুবই মজাদার এবং ইয়াম্মি রাইস বোলের রেসিপি।
এই রাইস বোল খেতে খুবই মজাদার এবং এটা ঘরে তৈরি করেছি বলে স্বাস্থ্যসম্মত তো বটেই। আশা করছি ভিডিওটি ফলো করে আপনারাও এটা ঘরে ইজিলি তৈরি করে নিতে পারবেন। আর আজকের আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন নিয়ান্স কুকিং ডায়েরি চ্যানেলটিকে, এবং নিয়ান্স কুকিং ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর পাশের বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। এতে করে আমি যখনই কোনো ভিডিও পোস্ট করব আপনি সাথে সাথেই এর নোটিফিকেশন পেয়ে যাবেন। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের রাইস এবং চিকেন দিয়ে তৈরি আরও অনেক মজাদার রেসিপি দেওয়া আছে, যেগুলোর লিঙ্ক এন্ড স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।